নমস্কার। উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নাক ডাকা বন্ধ করার সহজ উপায় সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। ঘুমের মধ্যে অনেকেই কম বেশি নাক ডাকেন, কিন্তু যদি আপনার সঙ্গী ঘুমের ঘুরে নাক ডাকেন তাহলে আপনার মেজাজ কিরূপ বিগড়ে যায় তা একমাত্র ভুক্তভোগীরাই জানেন। এই সমস্যার পিছনে লুকিয়ে রয়েছে নানা শারীরিক জটিলতা। তাছাড়া নাক ডাকার শব্দে আশেপাশের মানুষের ঘুমেরও ব্যাঘাত ঘটে। তাই এই সমস্যা দ্রুত সমাধান করা জরুরি। নাক ডাকার শব্দ কিন্তু নাক থেকে হয় না, হয় গলা বা নাকের পেছনের অংশ থেকে। আসলে নাক থেকে বায়ু প্রবেশ করে শ্বাসনালী হয়ে ফুসফুসে পৌঁছায়। কোনো কারণে এই বায়ু চলাচলের পথে বাধা তৈরি হলে টার্বুলেন্ট এয়ার তৈরি হয়। তখন এই আওয়াজটা শোনা যায়। তাই নাক ডাকার সমস্যা নিয়ে আরো বেশি সচেতন হওয়া প্রয়োজন। এখন জেনে নিই নাক ডাকার কারণ। কয়েকটি কারণে নাক ডাকা সমস্যা বেশি হতে দেখা যায়। এগুলো হলো ওবেসিটি বা ওজন বেশি হলে, নাকের হাড় বাঁকা হলে, গলার কোথাও মাংসপেশি স্ফীত হলে, জিহ্বার নিচের অংশ স্ফীত হয়েছে ইত্যাদি। এই কারণগুলি থেকে মূলত শব্দ তৈরি হয়। তবে মনে রাখবেন, যে কোনো বয়সে এই রোগ হতে পারে। এখন আপনাদেরকে নাক ডাকার সমাধানে বিশেষ কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এক, ফাঁস ফিরে ঘুমান। যারা তীব্র নাক ডাকেন তারা শীত হয়ে শুলে নাক ডাকার প্রবণতা আরো বেড়ে যায়। এক ফাঁস ফিরে শুলে কিছুটা হলেও সমস্যা কমে। ফাঁস ফিরে শুলে বাতাস চলাচলের পথটি খুলে যায়, তাই শব্দ কম হয়। উঁচু বালিশে ঘুমান। উঁচু বালিশে মাথা রাখলেও অনেক সময় নাক ডাকার সমস্যা কমে। 4 ইঞ্চি মতো উঁচু বালিশ ব্যবহার করলে সুফল পাওয়া যেতে পারে। বেশি করে পানি খান। শরীরে পানির ঘাটতি হলেও নাক ডাকার সমস্যা বাড়ে, তাই নিজেকে সবসময় হাইড্রেট রাখুন, উপকার পাবেন। ধূমপান ছাড়ুন। ধূমপানের ফলে শ্বাসনালীতে জটিলতা সৃষ্টি হয়। কিছু নাসিকা পেশি স্ফীত হয়ে যেতে পারে। ধূমপান বন্ধ করতে পারলে অনেক ক্ষেত্রেই শ্বাস প্রশ্বাসের বাধা দূর হয়, ফলে নাক ডাকার প্রবণতা কমে। অতিরিক্ত ওজন কমান। অতিরিক্ত ওজন নাক ডাকার অন্যতম কারণ। ওজন যত বাড়বে নাক
ঢাকার আশঙ্কাও তত বাড়বে। অতিরিক্ত ওজন কমিয়ে ঝরিয়ে ফেললে এই সমস্যা থেকে মুক্তি মিলবে। নাক ডাকার জন্য হোমিওপ্যাথিক ওষুধ, উপরের পরামর্শ ছাড়াও বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ পৃথক লক্ষণ এবং বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে নির্ধারিত হতে পারে। এর মধ্যে নিম্নলিখিত ওষুধগুলি অন্তর্ভুক্ত থাকতে পারে: পালসেটিলা, সাইলেশিয়া, কার্বোভেস, সালফার, আর্সেনিকাম অ্যালবাম, ক্যালকেরিয়া কার্বনিকাম, কস্টিকাম, মার্কিউরাস সলিবিউরিস, স্টারনাম মেটালিকাম, স্টেফিসেগ্রিয়া, জিঙ্কামমেট, অ্যাম্ব্রাগ্রিসিয়া, পুনিয়াম মেটাকুলাম, নাক্স ভোমিকা, হাইড্রাস্টিস, ক্যালিব্যাক্ট্রাম, ন্যাট্রামিওর, অ্যামোনিয়াম কার্ব, ন্যাপথালিনাম, ল্যামনা মাইনর, সেম্বুকাস, সিপিএ সহ আরও অনেক ওষুধ। আজকে এই পর্যন্ত। ধন্যবাদ।